সজীব, কোথায় যাচ্ছ? জি দাদু, যাচ্ছিলাম একটা বন্ধুর বাসায়। তুমি কোথায় যাবে? আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছিলাম। ও হাচ্ছু, ইয়ারহামুকাল্লাহ। ও আচ্ছা। সজীব, তুমি জানো না হাঁচু দেওয়ার পরে কি বলতে হয়? কি বলতে হয় দাদু? আমি তো তা জানি না। সব সময় হাঁচু দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবে, আর তোমার পাশের জন যে থাকবে সে পড়বে ইয়ারহামুকাল্লাহ। ও দাদু, আমি তো এটা জানতামই না। ধন্যবাদ তোমাকে আমাকে বলার জন্য। তাহলে দাদু আসি, ওই যে বাস চলে এসেছে হয়তো। এই বাস, দাঁড়াও দাঁড়াও। ঠিক আছে বাবা, এসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।